পূর্ণেন্দু পুত্রের সোনার মেডেল। বাবু মশাইরা, গাঁ গেরাম থেকে ধুলো মাটি ঘষ্টে ঘষ্টে আপনাদের কাছে এসেছি। কি চাক চিকন শহর বানিয়েছেন গো বাবুরা! রোদ পড়লে, জ্যোৎস্না লাগলে মনে হয় কালকে উটের গা থেকে খসে পড়া রূপোর তৈরি একখান লম্বা খোলস। মনের উনুনে ভাতের হাড়ি হা হয়ে আছে খিদে, চাল ডাল তরি তরকারি শাক পাতা কিচ্ছু নেই, কিন্তু জল ফুটছে টক বগিয়ে। বাবুমশাইরা, লোকে বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেন, যখন যেমন বললেন নেচে নেচে হদ্দ পয়সা দিবেন নি। লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন, নিজের করাতে নিজেকে দুঃখান করে আবার জুড়ে দেখালুম, আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে আপনাদের ভেজে খাওয়ালুম গরম অমলেট, বাজা গাছে বাজিয়ে দিলুম ফুলের ঘুঙুর, সোনার মেডেল দেবেননি বাবুমশাইরা। সেই ল্যাংটো বেলা থেকে বড় শখ, ঘরে ফিরবো বুকে সোনার মেডেল টানিয়ে, আর বউ বাচ্চাদের মুখে ফাটা কাপাস তোলার হাসি ফুটিয়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন, সোনার মেডেল দেবেননি নি।